যখন আপনি আপনার গাছের অলমোস্ট হারভেস্টিং টাইমে কোথাও ট্যুরে যান, তখনকার যে অবস্থা, আসলে আমি হাসবো না কানবো বুঝতেছি না। লিটারেলি আমার বাদামগুলো আমি হারভেস্ট করার আগে আনফর্চুনেটলি যাওয়া লাগে আমার। তো দেখেন অবস্থা, বাদাম থেকে আবার গাছ হয়ে গেছে। এখন এই যে এতগুলা বাদাম আমাকে আবার লাগাইতে হবে। আমি জানি না আমি গাছগুলো হবে কিনা ভালো, যদিও এখনো ঠান্ডা আছে, বাট এগুলো দিতে হবে। আর এই যে যেখানে লাগানো ছিল ওখানে এই যে গাছ বের হয়ে গেছে অলরেডি, কিছুই করার নাই।